বৃষ্টি হবে আর আমি ভিজবো না, এটা সম্ভব? বাড়িতেও যখনই সময় সুযোগ পাই বৃষ্টিতে ভিজি, আর এখানে এরকম একটা সুন্দর জায়গায় বৃষ্টি হচ্ছে আর আমি ভিজবো না, এটা হতেই পারে না। এসো বৃষ্টিতে ভিজবে, এসো। কি মজা করলে, বৃষ্টিতে না ভিজলে কি মজা হলো। বৃষ্টিতে জাস্ট এক্সপিরিয়েন্সটা ভাবা যাচ্ছে না, অসাধারণ লাগছে। বেশ শীত করছে, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো ভিজে আছি, গায়ে কাটা দিয়ে দিয়েছে, অসাধারণ লাগছে। বৃষ্টিতে ভেজার সুখটাই আলাদা, এরা কি বুঝবে, কি বুঝবে। আরে বৃষ্টি ভিজো না বলছে, তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা মানুষ বৃষ্টি না ভিজলেও লাগে, কিন্তু এই যে এক্সপিরিয়েন্সটা সারা জীবন হবে। ও সে প্লাস্টিক আছে, সেই ব্যবস্থা হয়ে যাবে, এই এক্সপিরিয়েন্সটা বলা যাবে না। চলে এসো। আরে কি মিস,
এই বাড়িটা বৃষ্টির মধ্যে যে কি অসাধারণ লাগছে এই ফিলটা বোঝানো যাবে না। গ্রামের রাস্তা বৃষ্টিতে আরো অসাধারণ লাগছে। বৃষ্টি শেষে আবার রোদ। বর্ষা নামলে শহর ভেজে ভিজতে পারি না আমি। শরীর ভেজানো ভীষণ সহজ, মন ভেজানো দামি।